আপনার মূল যে সমস্যা ছিল সেটা হলো প্রথমে যখন এসেছিলেন আপনার একটা প্রস্রাবের একটা সমস্যা ছিল, প্রস্রাব ধরে রাখতে পারতেন না বা আবার প্রস্রাব যেতে হতো, এটা একটা সমস্যা ছিল। আর একটা ছিল সমস্যা ছিল যেটা হলো কাশি, হ্যাঁ। এবং প্রথম অবস্থায় যখন আমি দেখলাম স্টোথ দিয়ে তখন বুকে অনেক কাশি জমেছিল, কফ জমেছিল। তখন কাশির ভাবটা কম ছিল কিন্তু কফ জমেছিল। আমি ফার্স্ট টাইম ওষুধ দেওয়ার পরে কী হয়, কাশিটা বেড়ে যায় এবং মুখ দিয়ে কাশিটা বার হয়, হ্যাঁ। অর্থাৎ কাশিটা আগের থেকে অনেকটা তরল হয় এবং আজ আমি স্টোথ দিয়ে দেখলাম যে বুকে কাশিটা নেই, সর্দিটা নেই, কিন্তু কাশিটা বেড়েছে, নাক দিয়ে মুখ দিয়ে বার হচ্ছে। এটা একটা ভালো লক্ষণ। আর একটা বিষয় ছিল যেটা প্রস্রাবের সমস্যা, যেটা আগের থেকে কিছুটা একটু ইমপ্রুভ হয়েছে, আগের থেকে একটু হয়েছে, হ্যাঁ। এবং পেশেন্ট সব দিক দিয়ে কিন্তু মোটামুটি ভালো আছে। এখন পেশেন্ট এই থার্ড ভিজিট হচ্ছেই, তো পেশেন্ট অনেক দিক দিয়ে সুস্থ আছে। ঠিক আছে।